হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটি হচ্ছে একটা সুনামধন্য কোম্পানি, সেটা হচ্ছে PHP অটোমোবাইলের একটি বাইক। অবশ্যই ছবি দেখে বুঝতে পারছেন যারা এই বাইকটি সম্পর্কে জানেন। এটা হচ্ছে PHP Commando 150cc মোটর বাইক। এই বাইকটির সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এটা আসলে রিভিউ না, জাস্ট এটার একটা ইনফরমেশন। আপনার টুকিটাকি নিয়ে একটি ভিডিও করা হচ্ছে, তাই সাথেই থাকুন। তো চলে আসলাম ইন্টার পর। এখন বাইকটির ইনফরমেশন দেখবো আমরা কি কি আছে এই বাইকে। আসলে মডেল হচ্ছে কমান্ডো 150cc, ইঞ্জিন টাইপ 164cc ইঞ্জিন। এটা হচ্ছে 4 স্ট্রোক একটি এয়ার কুল ইঞ্জিন। ম্যাক্স পাওয়ার 11.4 কিলোওয়াট আর 7000 RPM। ম্যাক্স টর্কিউ মানে ম্যাক্স টর্ক আর কি, এটা হচ্ছে 17.5 নিউটন মিটার আর হচ্ছে আপনার 5500 RPM। ফুয়েল সিস্টেম হচ্ছে কার্বোরেটর, নট FI। এটাতে কোনো FI ইঞ্জিন ব্যবহার হয়নি। স্টার্টিং সিস্টেম হচ্ছে কিক এবং ইলেকট্রিক, আপনি দুইভাবেই স্টার্ট দিতে পারবেন, এটা খুব ভালো দিক। আর ক্লাস টাইপটা তো ম্যানুয়াল, এটা সব গাড়িতে বেশিরভাগ ম্যানুয়াল থাকে। কিছু কিছু ক্লাস গিয়ার আপনার স্লিপার ক্লাস থাকে, আর গিয়ার হচ্ছে 5টা। আর ট্যাঙ্কির ক্যাপাসিটি, যেটা ফুয়েল ক্যাপাসিটি, সেটা হচ্ছে 15 লিটার পর্যন্ত ফুয়েল ধরে। ফ্রন্ট ডিস্ক হচ্ছে ডিস্ক, আর রেয়ার ডিস্কটাও ডিস্ক, সেটা হয়তো এখানে নেই, দিতে হয়তো ভুলে গিয়েছি। হ্যাঁ, এই যে দুটো ডিস্কই আপনি ব্রেক দুটোই ডিস্ক ব্রেক পাবেন, তাই ব্রেক করতে পারবেন খুবই স্মুথ। এবং ডিজাইনটা নিয়ে আসলে কথা বলার কিছু নেই, যেহেতু এখানে ছবিটা দেই আছে। তো ফ্রন্ট শক অ্যাবজর্ব যেটা, সেটা আপসাইড ডাউন, আর পেছনে একটা মনোশক দেওয়া আছে, তাই পাহাড়ে বা বিভিন্ন জায়গায় রাইড করতে খুব মজা পাবেন। আর চাকা ফ্রন্টে 110, 80/17, পিছনে 140, 60/17। খুবই ইজি হবে চালানোর জন্য, খুবই মাটি কামড়িয়ে ধরে রাখবে এই টাইপের একটি বাইক। এটা খুবই পাওয়ারফুল একটি বাইক হতে যাচ্ছে। 164cc তো অনেক। হুইল ট্যাপ হচ্ছে অ্যালয়, মানে এটার চাকাগুলো আসলে অ্যালয় থাকে, এটা আসলে দেওয়ার কিছু নেই, তারপরেও দেয়া, অনেকেই জিজ্ঞাসা করেন, সেক্ষেত্রে এটা দেয়া। আর এই বাইকের কি কি আপনাদের পছন্দ হয়েছে, কি কি পছন্দ হয়নি, সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং পরবর্তীতে কোন বাইক নিয়ে ইনফরমেশন চাচ্ছেন সেটার কমেন্ট করবেন আমাদের নিচে, তাহলে কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করলে আমরা খুব সহজে জানতে পারবো আপনাদের কি কি জানতে ইচ্ছা করে। আর এখানে ফুল ডিটেলসটা দেওয়া আছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই টাইপের ভিডিওগুলি পাওয়ার জন্য। এবং আপনাদের যা যা প্রয়োজন সেটা আপনারা শেয়ার করতে পারেন আমাদের সাথে কমেন্ট বক্সে। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই চ্যানেলে বিভিন্ন ট্যুর রিলেটেড, বাইক রিলেটেড বিভিন্ন ইনফরমেশন টাইপের ভিডিও দেওয়ার জন্য। তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ABC ব্লগসের সাথেই থাকুন। থ্যাংকস ফর ইউর ওয়াচিং। Bitch, I wanna party like